আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রেসিপিজ বাই ফিলজাস মম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পবিত্র শবে বরাত স্পেশাল একদম নতুন এবং ভিন্ন ধরনের একটি হালুয়া বা বরফির রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে সাবুদানা দিয়ে তৈরি হালুয়া বা বরফির রেসিপি। খুবই কম উপকরণ দিয়ে আপনারা এই শবে বরাতে এই হালুয়া বা বরফিটি বানিয়ে নিতে পারবেন। আমি কিভাবে এত কম উপকরণ দিয়ে এই হালুয়া বা বরফিটি বানিয়েছি তা আপনারা দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো আর কথা না বাড়িয়ে লেটস গো টু মাই কিচেন অ্যান্ড কুক। সাবুদানার বরফিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে সাবুদানা নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ। এরপর এই সাবুদানাগুলোর মধ্যে প্রায় 1 কাপ পরিমাণ পানি দিয়ে এই সাবুদানাগুলোকে 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তবে এগুলোকে চাইলে কিন্তু ওভারনাইট ভিজিয়ে রাখতে পারবেন। আমি সাবুদানাগুলোকে খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা সাইডে রেস্টে রেখে দিব প্রায় 3-4 ঘন্টার জন্য। ফিরে এলাম প্রায় 4 ঘন্টা পর। দেখুন এখন কিন্তু এগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এগুলো দিয়ে বরফি বানানোর পালা। এখানে আমি চুলায় একটি প্যান মিডিয়াম হিটে বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে এই প্যানের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। ঘিগুলো মেল্ট হয়ে আসলে এবার আমি ভেজানো সাবুদানাগুলো এই ঘিয়ের মধ্যে দিয়ে দিব। এরপর একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে এই সাবুদানাগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর দেখবেন এগুলো এরকম অনেকটা স্বচ্ছ হয়ে এসেছে। এগুলোকে প্রায় 5 মিনিট অনবরত নেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ড্রাই কোকোনাট পাউডার। তবে আপনাদের হাতের কাছে এই কোকোনাট পাউডারটি না থাকলে আপনারা কোরানো নারিকেলও ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি প্রায় হাফ কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এরপর একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে এই কোকোনাট পাউডার আর চিনিগুলোকে সাবুদানার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। যে কোনো হালুয়া বা বরফি বানানোর ক্ষেত্রে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অনবরত নাড়তে হবে। এই সাবুদানাগুলোকে কিন্তু এইভাবেই অনবরত নাড়তে নাড়তে এগুলো সেদ্ধ হয়ে যাবে। অর্থাৎ এগুলো সিদ্ধ হওয়ার জন্য কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। এই পর্যায়ে আমি এই সাবুদানাগুলোর মধ্যে ফ্লেভার অ্যাড করে নিব। এখানে আমি অরেঞ্জ এসেন্স দিয়ে দিব প্রায় 2-3 ফোঁটা। তবে আপনারা চাইলে যে কোনো এসেন্সও ব্যবহার করতে পারবেন অথবা চাইলে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এরপর আমি এই সাবুদানাগুলোকে একটু কালার করার জন্য এখানে পাউডার ফুড কালার দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো। তবে আপনারা চাইলে এই পর্যায়ে এটি স্কিপও করতে পারবেন, অর্থাৎ চাইলে সাদাও রাখতে পারবেন। এখানে আমি এই ফুড কালারগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে এই সাবুদানার সাথে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এই সাবুদানাগুলোকে অনবরত নেড়ে আরও প্রায় 5-6 মিনিট ভেজে নিব। ভাজতে ভাজতে যখন এই সাবুদানাগুলো এরকম প্যানের গায়ে থেকে উঠে আসবে তখন বুঝে নেবেন যে এগুলো হয়ে গিয়েছে। আমার সাবুদানাগুলো কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব।
সাবুদানার বরফিগুলো সেট করে নেওয়ার জন্য এখানে আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি হালকা করে ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর সবগুলো সাবুদানা এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। সাবুদানাগুলো ভালো করে সেট হওয়ার জন্য আমি এখানে একটা চামচের সাহায্যে এই সাবুদানাগুলোকে ভালো করে চেপে দিয়ে মসৃণ করে নিচ্ছি। এরপর এগুলোকে ভালো করে সেট হওয়ার জন্য আমি এগুলোকে এই পর্যায়ে নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 3-4 ঘন্টার জন্য। ফিরে এলাম 3 ঘন্টা পর। এখন আমি এগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে এগুলোকে কেটে নিতে পারবেন। আমি এই বরফিগুলোকে আমার পছন্দ অনুযায়ী শেপে কেটে নিয়েছি। এখন কিন্তু এই বরফিগুলো একদমই তৈরি। দেখলেন তো কত কম সময়ে আর কত কম উপকরণে আমি আজকের এই সাবুদানার বরফিটি তৈরি করে নিলাম। এখন এগুলোকে আরও একটু দেখা সৌন্দর্যের জন্য আমি উপর দিয়ে কোকোনাট পাউডার ছিটিয়ে দিচ্ছি। আমি আশা করব আপনারা সামনের শবে বরাতে এই সাবুদানার বরফিটি বানিয়ে পরিবারের সকলকে চমকে দিতে পারবেন। খুবই কম সময়ে এবং খুবই কম উপকরণে এটি বানিয়ে নেওয়া যায়, তাই যে কেউ খুব সহজেই এটি বানিয়ে নিতে পারবেন। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এতক্ষণ না টেনে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।